Hey, did it, Mike? उपस्थित राज्य तृणमूल कांग्रेस सभापति सुब्रत बक्सी, जनरल सेक्रेटरी अभिषेक, अरूप बबी, सुदीप दा, सौगत दा सह आमादेर छात्र जुव जयी जय हिंद तृणमूल जुव कांग्रेस छात्र परिषद महिला कांग्रेस संख्यालघु सेल तपशिली आदिवासी सेल जय जोहर आमादे सकले एखाने आछेन आमी सकलके अनेक अनेक धन्यवाद जानाच्छि एवं विभिन्न समाजेर बुद्धिजीवीरा साहित्यजीवीरा चित्रकार शिल्पी चलचित्र जगत सबाई एखाने आछेन आमी आपनादेर सकलके अनेक अनेक अभिनंदन अनेक अनेक शुभेच्छा अनेक अनेक प्रणाम अनेक अनेक सालाम जानाच्छि। एटा बर्षाकाल श्रावण मास श्रावणेर बाड़ीधारा आमादेर प्रतिबाड़ी भेजाए एवं एटा आमरा मने करी जदि भावेन एटा आशीर्वाद जदि भावेन एटा शहीददेर चोखेर जल एटा चोखेर जल एई जलटा आमादेर एकटु थाके कारण ये जल छाड़ा कखनो मानुष बाचे ना जलेर आरेक नाम जीवन। आज के आमी आसबार समय लक्ष्य करछिलाम लक्षाधिक लोक ढुकते पारेनि तारा रेड रोडेर चारिपाशे अपेक्षा करछे आर माइके शुनेछे माइके शुनछे। आमी प्रथमेई आपनादेर अभिनंदन जानाई पंचायतेर त्रिस्तरे विपुल जयेर जन्य। आमार सकल सहकर्मी भाई बोनेदेर अभिनंदन जानाई सालाम जानाई जय जोहर जानाई दंडवत जानाई। एछाड़ाओ आगामी दिनों आपनादेर बोलबो शांतिपूर्ण भावे फिरे जावार परेओ बोर्डगुलो जखन सरकार अनुमति देबे निर्वाचन कमिशन देबे शांतिपूर्णभावे सेगुलो गठन करबेन। आमी प्रथमे बोली जारा हुड़ोड़ी करछेन एकटु शांत होये दाड़ान। आमी जानी बसार जायगा नेई भिजे गेछे पुरोटा। आमी प्रथमे बोली आमरा सलिडारिटी जानाई उई कनवे आवार सलिडारिटी टू मणिपुर पीपल on behalf of Bengal, on behalf of India, we want to tell that yes, we are with you. Manipur-e ja cholche, jo chal raha hai. Beti bachao slogan diya ne apne aap logon ne. Bhajpa kaha gaya aapka beti bachao slogan. Aaj beti jala raha hai. Aaj beti jal raha hai. आज मणिपुर जल रहा है, आज पूरा देश जल रहा है। बिल्किस को जो मर्डर केस का बिल्किस का वो भी आप छोड़ दिया। रेस्लर के लिए जिसका खिलाफ में केस था उसको भी आप लोगों ने बेल करा दिया। आज महिला का इज्जत लेके आज लूट कर रहा है। महिला कौन है? हमारा माँ है, हमारा अम्मा है, हमारा बहन है, हमारा सिस्टर है। अगर महिला का इज्जत आप लेंगे तो सुन लीजिए, आने वाला चुनाव में महिला लोगों ने आपको इंडिया से दूर में फेंक देंगे राजनीति के लिए। मने रखबेन मायरा बोनेरा आमादेर दुर्गा आमादेर काली आमादे सती आमादे सावित्री आमादे सीता आमादे अरुंधती आमादे रोशनारा आमादे जहानारा आमादे बिलिबाहा आमादे शाह मुंडा थेके शुरू करे भूमिज सम्प्रदाय थेके शुरू करे
রাজবংশী থেকে শুরু করে সকল মতুয়া থেকে শুরু করে সব ভাই বোনেরাই সমস্ত মা বোনেরাই আমাদের মা বোন সারা দেশের আজকে 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে কারণ আমরা পাঁচবার পর পর ফার্স্ট হয়েছিলাম ইন্ডিয়াতে আমাদের পারফরম্যান্স নাম্বার 1 7000 কোটি টাকা আমরা পাই যারা কাজ করেছে 100 দিনের গরীব মানুষ সেই টাকা তাদের দেয়া হয়নি আর 25 কোটি টাকা দিয়ে গিফট দিচ্ছে 100 কোটি টাকা দিয়ে গিফট দিচ্ছে ভারত সরকার গিফট দিয়ে সার্টিফিকেট কিনছে আর আজকে 100 দিনের কাজ যা গরীব মানুষের জন্য সবচেয়ে গরীব খেটে খাওয়া মানুষ তাদের 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে অভিষেক যে কথা বলেছেন ছাত্র যুবর পক্ষ থেকে যে 2 অক্টোবর আমরা দিল্লিতে ধর্ণা করব যদি আমাদের প্রাপ্য টাকা না দেয়া হয় কারণ তোমরা আমাদের টাকা তুলে নিয়ে যাও জিএসটি থেকে এবং সেই টাকা আমাদের টাকার ভাগ তোমরা আমাদের দাওনি যদি এর মধ্যে টাকা না দাও তাহলে কিন্তু গান্ধীজির জন্মদিনে ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান আমরা সবাই দিল্লি যাব রাস্তায় যদি আটকানো হয় যেখানে আটকাবেন সেখান থেকেই দিল্লির আওয়াজ যাবে 5ই আগস্ট অভিষেক একটা প্রোগ্রাম ডিক্লেয়ার করেছে কিন্তু আমি বলবো এটা ব্লক ওয়াইজে করতে বুথ ওয়াইজ না করে সিম্বলিক করবে 100 মিটার 100 কিলোমিটার দূরে করবে যাতে বাড়ির লোকজন বেরোতে আসতে অসুবিধে না হয় এবং ব্লকে ব্লকে করবে এবং 100 মিটার দূরে ইলেকশন যেমন 100 মিটার দূরে ক্যাম্প হয় 100 মিটার দূরে যাতে কেউ বলতে পারবে না যে আমাকে অবরুদ্ধ করা হয়েছে এটা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ চলবে যে তোমরা যে আমাদের টাকা বন্ধ কারণ বিজেপি নেতারা এখানে বলছে 100 দিনের কাজের টাকা তো আমরা বন্ধ করে দিয়েছি বাংলার আবাস যোজনার টাকা তো আমরা বন্ধ করে দিয়েছি রাস্তা তৈরির টাকা তো আমরা বন্ধ করে দিয়েছি তা তোমরা যদি বন্ধ করে দাও তোমরা তো সরকার নও তো তোমাদের জবাব দিতে হবে তুমি 100 দিনের কাজ না করলে আগে দিল্লি থেকে টাকা চেয়ে আনো তারপরে কোনো কথা হবে এখান থেকে বসে বলবে বাংলাকে ভাতে মারো বাংলাকে ভাতে মারা যাবে না বাংলা অনেক শক্তিশালী মনে রাখবেন আজকে আমি খুশি যে 24-এর আগে আমরা ইন্ডিয়া নামে একটি জোট ইনক্লুসিভ জোট তৈরি করতে পেরেছি আজ ভারতবর্ষে যে লড়াই হোক না কেন সবটা ইন্ডিয়ার ব্যানারে হবে জিতেগা ভারত এই ব্যানারে হবে এবং আগামী দিন ইন্ডিয়া আমরা চেয়ারকে কেয়ার করি না কোনো চেয়ার আমাদের চাই না আমরা পরিষ্কার বলছি আমরা চাই দেশ থেকে বিজেপি রাজনৈতিকভাবে বিদায় নিক তার কারণ বিজেপিকে আর সহ্য করা যাচ্ছে না আর সহ্য করা যাচ্ছে না সব সীমা লঙ্ঘন পার করে দিয়েছে আর আমি আমি বক্তৃতা বেশি দিতে পছন্দ করি না সবাই একই কথা বলেছে আপনারা জানেন বাংলায় এত স্কিম লক্ষ্মীর ভাণ্ডার থেকে কন্যাশ্রী থেকে ঐক্যশ্রী থেকে মেধাশ্রী থেকে ওবিসি থেকে জয় জোহর থেকে জয় বাংলা থেকে বিনা পয়সায় রেশন থেকে এত প্রোগ্রাম আছে প্রায় 67টা মতো আর কোনো রাজ্যে নেই সারা বিশ্বে নেই সোশ্যাল সিকিউরিটিতে আমরা নাম্বার 1 তাই আজকে জ্বলছে আর লুচির মতো ফুলছে আজকে নীতি আয়োগ কি বলছে
पश्चिम बांगला 11% दारिद्रता कमिए दिए एक बचरे और 10 बचर हिसाब से 26% एमप्लयमेंट चाकरी कर्मसंस्थान 40% बांगलाय बेड़े और ऑल इंडिया 45% कमे। पंचायत कटा घटना घटे विक्षिप्त तार जन्य आमरा केउ ताके सपोर्ट करी ना। प्रत्येकटा केसे एक्शन नेওয়া হয়েছে। 70,000 বাংলা পুলিশ ছিল কিন্তু 80,000 দিল্লির পুলিশ ছিল। যারা কিছু নেতিবাচক ব্যক্তি শুধু এবিপি আনন্দ দেখে মনে করে যে ওরা যেটা বলছে সেটাই সত্যি মিডিয়া ট্রায়াল, আমি তাদের বলবো বিজেপি চ্যানেলগুলোকে কিনে নিয়েছে। যদি না বলে তাহলে ইনকাম ট্যাক্স রেড করবে, ইডি রেড করবে, সিবিআই রেড করবে। এখানেও দেখবেন আজ 21 জুলাই হয়ে গেল, কাল পরশু থেকে আবার শুরু হয়ে যাবে। আমরা জানি, আমরা জেনে শুনেই লড়াইতে নেমেছি। এই লড়াইতে নয় আমাকে জেলে পুরবে, নয় আপনাকে জেলে পুরবে। আমাদের তৃণমূল কংগ্রেসকে শেষ করার ক্ষমতা নেই, ভারতবর্ষকে শেষ করার ক্ষমতা নেই, ইন্ডিয়াকে শেষ করার ক্ষমতা নেই। যে ঘটনা ঘটেছে আমি দুঃখিত। এবার বলুন, বুদ্ধদেব বাবুর আমলে সিপিএম এর বন্ধুরা মমতা ব্যানার্জি চিরকালই আপনাদের অ্যালার্জি। বলুন আপনারা, বুদ্ধদেব বাবুর আমলে 2003-এ যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল কত মানুষ খুন হয়েছিল? 89 জন। 2008-এ খুন হয়েছিল শুধু নির্বাচনের দিন 39 জন। পঞ্চায়েত নির্বাচনের প্রবলেম হচ্ছে একটা বাড়িতে 4 জন দাঁড়ায়, বাপ বেটাতেও অনেক সময় ঝগড়া হয়, মা মেয়েতেও ঝগড়া হয়, কে কাকে ভোট দেবে, কে জিতবে, কে হারবে এই নিয়ে। এটা সামাজিক প্রবলেম নির্বাচনে। সেই জন্য অনেক জায়গায় রাজনৈতিক নয় অরাজনৈতিক পঞ্চায়েত আছে। কিন্তু রাজনৈতিক পঞ্চায়েত তো আমরা তৈরি করে নিয়ে এসে, এটা সিপিএম এর আমল থেকে তৈরি হওয়া, এবং সেইটাকে আমরা বহন করে নিয়ে চলেছি। এবারেও আমি মনে করি পঞ্চায়েত ইলেকশনের দিন 15 জন মারা গেছে, এবং তার আগে প্রিপোল যখন থেকে ইলেকশন ডিক্লেয়ার হয়েছে এবং আজ পর্যন্ত মোট 29 জন মারা গেছে। তার মধ্যে 18 জন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী। কারা খুনটা করলো? তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করবে কি বিজেপির বন্ধুরা? হিসেবটা মানুষকে দিন। 71,000 বুথে ইলেকশন হলো, 3টে জায়গায় গোলমাল হলো। 71,000 বুথে ইলেকশন হলো আর গোলমাল হলো 3টে জায়গায়। একটা ভাঙর, ওই হাঙররা গণ্ডগোল করেছে। একটা দমকলে আমরা জিতিনি, আমরা হেরেছি, গণ্ডগোল করে জিতেছে। একটা গণ্ডগোল হয়েছিল ইসলামপুর বা চাপড়ার ওদিকে, আর কুচবিহারে মারা গেছে একজন। এই তো ঘটনা। আর তৃণমূলের 18 জন খুন হয়েছে, সিপিএমের 3 জন খুন হয়েছে, বিজেপির 3 জন খুন হয়েছে, বাদবাকি আদার্স, এর মধ্যে পার্সোনাল এনিমিটিও আছে। আমরা প্রত্যেকটা পরিবারকে 2 লক্ষ টাকা করে দিচ্ছি এবং 1টা করে স্পেশাল হোমগার্ডের চাকরি দিচ্ছি। মনে রাখবেন, আমরা হ্যাভস আর হ্যাভ নটস করি না, আমরা সিপিএম কংগ্রেস বিজেপি করি না। মানুষ মারা গেলে যেই মারা যাক, সে আমার ভাই নয় আমার বোন। আমরা মৃত্যুকে কেউ স্বাগত জানাই না, মৃত্যুকে কেউ আমরা কামনা করি না। আমি এখন থেকে ছাত্র যুবদের বলবো, বিজেপির এখন প্ল্যান হচ্ছে তৈরি করে ঘটনা সাজিয়ে দিয়ে, ওই পুলমার মতো তৈরি করে সাজিয়ে দিয়ে নিজেরাই ফেক ভিডিও করবে, যেমন সিনেমা তৈরি হয়।
নিজেরাই ফেক নাটক তৈরি করবে, সেই ভিডিও করে বাংলাকে অসম্মান করবার চক্রান্ত করেছে। তার কারণ প্রধানমন্ত্রীর বক্তৃতা থেকে এটা ক্লিয়ার, প্রধানমন্ত্রী মণিপুরের কথা বলতে গিয়ে বাংলা, রাজস্থান, ছত্তিশগড়ের নাম করেছেন। যদি প্ল্যানিং না থাকে, প্রধানমন্ত্রী আপকা পাস মেরে কো একই মিনতি হে, ক্যা মণিপুর কা ঘটনা মে আপকো থোড়া সে ভি দিল নেই দিখাযা, আপ বঙ্গাল কে উপর অঙ্গুলি হিলাতা হে, আপ বঙ্গাল কে উপর অঙ্গুলি হিলাতা হে, আপকো দিল মে থোড়া ভি মা বহিন কে লিয়ে প্যার নেই হে, উসকো ইজ্জত কে লিয়ে প্যার নেই হে, কিতনা দিন বেটি জলেগা, কিতনা দিন দলিত জলেগা, কিতনা দিন মাইনরিটিস কো মরেগা, কিতনা দিন শিডিউল কাস্ট কো মরেগা, কিতনা দিন ইনসান কো মরেগা। আপ লোক তো ইনসান কো হত্যা করনে কা সৌদাগার হো, আপ লোক তো ইনসান কো হত্যা করনে কা জুলুম করতে হে, ইসি কে লিয়ে আপ লোক এই ইয়াদ জরুর করনা কি মণিপুর হাম লোক নেই ছোড়নে ওয়ালা হু, নর্থ ইস্টার্ন সিস্টার্স ইজ আওয়ার সিস্টার্স। আপ বেঙ্গল মে কিয়া কিয়া 154 সেন্ট্রাল টিম ভেজা, আগর এক কৌয়া ভি রোতা হে তো আপ এক কমিশন ভেজ দেতা হে, আগর এক কৌয়া ভি চিল্লাতে হে তো এক সেন্ট্রাল টিম ভেজ দেতা হে। 155-56 সেন্ট্রাল টিম আপনে ভেজা, হর চিজ পে হামারা লোগো কো অ্যারেস্ট কিয়া, আর কহতে হে কি হাম সবকো গ্রেফতার করেঙ্গে, অ্যারেস্ট করেঙ্গে। বিজেপি নেতা কহতে হে হামকো পতা হে ক্যাসে বঙ্গাল কো প্রেসিডেন্ট রুল বানানা চাইয়ে, হাম তৈয়ার হে, হাম তৈয়ার কর রহে হে, হাম প্ল্যানিং কর রহে হে, ওপেন ভিডিও মে কহা হে। মোদি জি থোড়া তো সোচো, সরকার আলাগ হে, পার্টি আলাগ হে, আজ হাম পার্টি কা ওর সে বোল রহা হে, সরকার কা ওর সে নেহি, লেকিন হাম এ বাত জরুর কহেঙ্গে কি আপ থোড়া আপকো দিল কো বড়া বানাও, আপ ফরেন সাপোর্ট করতে হে উসকে মেরে কুছ কহনে নেই হে, আপ যা সকতে হে, লেকিন বিদেশ যাকে আপ দেশ কো লিয়ে রোতা হে, আর দেশ মে জো লোক আপকে লিয়ে রোতা হে উসকো লিয়ে আপকা ক্যা কহনা হে। ইসি কে লিয়ে মে কহনে চাহুঙ্গি, মুদ্দা লাখ বুড়া চাহে তো ক্যা হোতা হে, ওই হোতা হে জো মঞ্জুরে খোদা হোতা হে। হাম কহনে চাহুঙ্গি কি সার ফারসি কো তমন্না আজ হামারা দিল মে হে, দেখতে হে জোর কিসকা বাজুয়ে কাতিল মে হে। আপ আগে আবি চাতে হে দেশ তোড়ে, জাতি দঙ্গা বানায়, হিন্দু মুসলমান দঙ্গা বানায়, রাজবংশী কামতাপুরী দঙ্গা বানায়, বঙ্গাল মে দার্জিলিং তোড়ে, নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল তোড়ে, হিন্দু মুসলমান তোড়ে, হামারা রাজবংশী ভাই বোনকে তোড়ে, এইসব কাম আপ লোগোনে করতে হে। লেকিন কবি সোচা পেট্রোল কা ভাও কিতনা হে, প্রাইস রাইস কিতনা হে, টমেটো কা প্রাইস হে 120 রুপিস, 120 রুপিয়া তো খালি এক টমেটো কো, এক কেজি টমেটো কো ভাও হে। কবি সোচা আপনে প্রাইস রাইস ক্যাসে বাড় রহা হে, কিসান কো ফার্টিলাইজার নেহি মিল রহা হে, কিসান কো দিক্কত হো রহা হে, চুনাও আয়েগা আপ ঝুটা ঝুমলা বানায়েঙ্গে, ইসকো এ দেগা উসকো 15 লাখ দেগা, উসকো 30 লাখ দেগা, উসকো 40 লাখ দেগা, ইসকো উজালা দেগা, ইসকো রুপিয়া দেগা, উসকা বাদ ঘর ঘর মে একই ডাক, মোদি যাক মোদি যাক। শুনুন, আমি একটু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার লোক, 34 বছর লড়াই করেছি ছোট্টবেলা থেকে সিপিএমের সাথে। আজকে কেউ কেউ নেতিবাচক মনে বলেন, বলতেই পারেন এটা তাদের অধিকার, খুন খারাপির রাজনীতি চলছে। একবারও ভেবে দেখেছেন, কদিন আগে রথযাত্রায় একটা রথে দড়ি টানতে গিয়ে ত্রিপুরায় 26 জন মারা গেল, আমরা কিন্তু সমালোচনা করিনি। নমো গঙ্গে না নমামি গঙ্গে 26 জন মারা গেল, হামনে কুছ নেই বলা,
ট্রেন অ্যাক্সিডেন্টে এত লোক মারা গেল, আমরা সবাইকে চাকরি দিয়েছি, সবাইকে সাহায্য করেছি। হামনে মোদীজি আপকো গভর্নমেন্ট কো খিলাফ মে নেই বোলা, লেকিন আপ পঞ্চায়েত ইলেকশন লেকার ভায়োলেন্স ভায়োলেন্স করতে হয়। জো দিন সে হাম লোগো নে জিতা হয় 21 সে, আজ ভি 21 জুলাই হয়, দো ইন তিন সাল কা বরাবর হোতা হয়, লেকিন আপ লোগো নে ক্যা নেই কাহা তৃণমূল কংগ্রেস কো, ক্যা নেই কাহা, ক্যা নেই বাতায়া। দো সাল হো গিয়া অভি ভি, সরি তিন সাল নেই, দো সাল হো গিয়া অভি ভি আপকো আওয়াজ চল রহা হয় বেঙ্গল কো বদনাম করনে কে লিয়ে। আপনারা বাংলার বদনাম করছেন, বাংলার অসম্মান করছেন। আমি সংবাদ মাধ্যমকে হাত জোর করে অনুরোধ করব, আমাকে যা পারেন আপনারা বলুন। সারা জীবন আমি গালি খেয়ে গেছি, আমি সারা জীবন গালি খাওয়ার জন্য প্রস্তুত আছি। আমি কেউ নই, আমি একজন সাধারণ লোক, আমার গায়ে ফোসকা পড়বে না। কিন্তু দয়া করে বাংলাকে অসম্মান করাবেন না। সন্ধেবেলায় চায়ের আসর বসিয়ে কয়েকটা লোককে নিয়ে এসে বাংলার বদনাম আর করবেন না, বাংলার ছাত্র যুবকে অসম্মান করবেন না, বাংলার মানুষকে অসম্মান করবেন না, বাংলার সংখ্যালঘুদের অসম্মান করবেন না, বাংলার হিন্দু মুসলিম শিখ ইসাইকে অসম্মান করবেন না। দয়া করে ভাবুন যেটা বলছে ওরা ঠিক বলছে কি না। নিউজটা তো আপনার চ্যানেলে, মিডিয়া টেনে চ্যানেলে হচ্ছে। আরে একটা ঘটনা যদি ঘটে, যতক্ষণ তার পানিশমেন্ট না হচ্ছে আপনি আগেই মিডিয়া টায়াল করে বলে দিচ্ছেন ও চোর, ও ডাকাত, তাদের সম্মান নেই, তাদের ছেলে মেয়ে নেই, তাদের বাড়িঘর নেই, সব কিছু আছে, তা সত্ত্বেও আপনারা অসম্মান করছেন, এটা করবেন না। বৃষ্টি আমার হয় 21 জুলাই, এই বৃষ্টি বলে দিচ্ছে 24 জুলাই, 24-এ আগামী 24-এ সৃষ্টি হবে, ইন্ডিয়ার নতুন করে জন্ম হবে, ইন্ডিয়ার নতুন করে সৃষ্টি হবে, উন্নয়নের জন্য, মানুষের জন্য, একতার জন্য, সম্প্রীতির জন্য, সংহতির জন্য। যতদিন আপনি 100 দিনের কাজের টাকা আমাদের ফেরত না দিচ্ছেন, মানুষ কি কাজ করবে না? করবে। আমি আমাদের দলের পক্ষ থেকে একটা অনুরোধ পেয়েছি এবং আমিও সেটা নিয়ে ভাবছি, আমার নিজেরও চিন্তা ভাবনা আছে। 100 দিনের কাজ বন্ধ করলেও মনে রাখবেন, আমরা কিন্তু অলরেডি আমাদের কাজ দিয়ে জব কার্ড হোল্ডারদের 26 দিনের কাজ আমরা করিয়েছি। আমরা যদি 26 দিনের কাজ করাতে পারি, তাহলে মনে রাখবেন বাংলা নিজের পায়ে দাঁড়িয়ে 100 দিন না হলেও 40-50 দিনের কাজ করাতেই পারে। তাই একটা প্রোগ্রাম আমরা আগামী দিন নেব, বাংলায় 100 দিনের কাজ, বাংলার সরকারের টাকায়। প্রোগ্রামটার নাম দেব খেলা হবে, এবং গরিব মানুষ যাতে কাজ পায়, কর্মসৃষ্টি যাতে হয়, তার জন্য বাংলার এই কাজের সৃষ্টির নাম হবে খেলা হবে। অর্থাৎ দেখা হবে কাজ করতে করতেই মানুষ বেছে নেবে 2024-এ কোন গভর্নমেন্ট আসবে আর কোন গভর্নমেন্ট আসবে না। এই গভর্নমেন্ট আসলে গণতন্ত্র আর থাকবে না। আগারে মোদী সরকার আয়েগা তো লোকতন্ত্র নহীঁ রহেগা, আগারে বিজেপি গভর্নমেন্ট আয়েগা তো জনতা নহীঁ রহেগা, কোই ডেমোক্রেসি নহীঁ রহেগা, কোই মা বহিন কা ইজ্জত নহীঁ রহেগা। উসকো ফেক দো, উসকো ফেক দো, তব আপকো শান্তি মিলেগা। হাম কুর্সি নহীঁ চাতে হ্যায়, হাম শান্তি চাতে হ্যায়। ও দেশ কো বেচনে যাতা হ্যায়, হাম দেশ কো রক্ষা করনে চাতে হ্যায়। দেশকে আমরা রক্ষা করতে চাই, দেশকে আমরা বাঁচাতে চাই। সরাসরি মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে আমার কাছে প্রায় 3 লক্ষ ফোন এসছে, এবং যেগুলো হসপিটাল গঠিত কাজ সেগুলো আমরা করে দিয়েছি। তাছাড়াও মোটামুটি আমার কাছে 70-80 হাজার ওল্ড এজ পেনশনের রিকোয়েস্ট এসছে, আমি করে দেব। আমি আপনাদের বলি, আমরা আরও 100,000 ওল্ড এজ পেনশন করতে যাচ্ছি আমাদের টাকা দিয়ে, এটা সেন্ট্রালের টাকা দিয়ে নয়, কারণ অনেক ওল্ড এজ আছে, কেউ লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাডজাস্ট হবে, কেউ সংখ্যালঘু তার এতে অ্যাডজাস্ট হবে,
কেউ অন্য কোন স্কিমে অ্যাডজাস্ট হবে, আমরা আরো কয়েক লক্ষ দেব। 11 লক্ষ বাড়ি তৈরি করব বলেও টাকা আটকে দিয়েছে। এই 11 লক্ষ বাড়ি, বাংলার বাড়ি আমরা নিজেদের টাকা দিয়ে তৈরি করব। আর আমার কাছে 70-80 হাজার লোকের অ্যাপ্লিকেশন এসছে, আমি সেটাকেও ঢুকিয়ে দেব। অর্থাৎ বাংলার বাড়ি ফেস টু ফেস করব। বছরে 2 বার টাকা দেওয়া হয়, যেখান থেকে হোক আমরা জোগাড় করব। জোগাড় করব না, জোগাড় করেছি, নিজেদের থেকেই জোগাড় করেছি। এবছর আমরা 11 লক্ষ বাড়ির প্ল্যান করেছি, যেটা ওনারা করবে বলে সম্মতি দিয়ে উইথড্র করেছে, শুধু বিজেপি নেতাদের কথায়। আর 100 দিনের কাজ আমি বলেছি, 100 দিনের কাজ এমনিতেই 30-40 দিন হয়, আমরা বেশি করতাম। ওই কাজটা যতক্ষণ সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা না দেবে আর যতক্ষণ পর্যন্ত 100 দিনের কাজ ক্লিয়ার না করবে, আমরা মানুষকে 100 দিনের কাজ জব কার্ড হোল্ডারদেরই দেব, সেটার নাম হবে খেলা হবে। আজকে তুমি ক্ষমতায় আছো, তাই তুমি আমার টাকা বন্ধ করেছো, তাই তুমি আজকে ভাতে মারছো। কাল যখন তুমি ক্ষমতায় থাকবে না, কেউ তোমাদের দিকে তাকিয়েও দেখবে না। একমাত্র দাঙ্গা করা, হিংসা করা, এইটাই তো তোমাদের কাজ, আর তো কোনো কাজ তোমাদের নেই। তাই তোমাদের বলছি, তৃণমূল কংগ্রেসকে এত দুর্বল ভাবলে হবে না। তৃণমূল কংগ্রেস এক শক্তিশালী রাজনৈতিক দল। তৃণমূল মানে, তৃণমূল একটা আবেগ, তৃণমূল মানে তৃণমূল একটা বিবেক, তৃণমূল নামে তৃণমূল হচ্ছে একটা প্লাবন, তৃণমূল নামে একতা, তৃণমূল মানে সম্প্রীতি, তৃণমূল নামে শান্তি, তৃণমূল মানে, মনে রাখবেন, তৃণমূল নামে আমার বিবেক, তৃণমূল নামে জাগরণ, তৃণমূল নামে নবজোয়ার, তৃণমূল নামে নবপ্লবন, তৃণমূল নামে যৌবনের জয়, তৃণমূল নামে ছাত্রছাত্রীর জয়, তৃণমূল নামে সংখ্যালঘুর জয়, তৃণমূল নামে আদিবাসীদের জয়, তৃণমূল মানে তপশীদের জয়, তৃণমূল নামে সমস্ত মানুষের জয় এবং ভারতবর্ষের জয়। ইন্ডিয়া লড়বে তৃণমূল কংগ্রেস পাশে সৈনিকের মতো ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি বলে দিয়েছি, আমাদের চাওয়ার কিছু নেই, আমরা একটাই চাই, ইন্ডিয়া, লেট ইন্ডিয়া উইন, লেট বিজেপি লুজ। হিন্দুস্তান, ভারত জিতেগা আর মোদি হারেগা আর ভাজপা হারেগা, এই আমারা একই স্লোগান হ্যায়, আর কোই দোসরা স্লোগান নেই হ্যায়। আর এই স্লোগান মে হাম কাম করে তো হাম জয় বাংলা জেসে কেতে হ্যায়, 2024 মে জয় বাংলা কা সাথ হাম দো জয় ইন্ডিয়া কা স্লোগান ভি নারা ভি লাগায়েঙ্গে, আর হাম সব প্রোগ্রাম মে এই স্লোগান কো পপুলার করেঙ্গে। অন বিহাফ অফ তৃণমূল কংগ্রেস আই কনগ্রাচুলেট অল দ্য 26 পলিটিক্যাল পার্টিস হু কেম টুগেদার। জো এক সাথ মে হুয়া হ্যায় ওই হোতা হ্যায় এক সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, ও হাম লোক এক সাথ মে করেঙ্গে। ইসি কে লিয়ে থোড়া বারিশ হুয়া ফির চলা গিয়া, কখনো কখনো দুঃখ আসবে, চিরদিন সমান থাকে না, মনে রাখবেন দুঃখ আসবে, ধৈর্য ধরুন আবার চলে যাবে, সহ্য করতে শিখুন। আর শান্তি আর মানবকতা, মানবিকতা, এটা আমাদের লড়াই। আমরা অত্যাচার করব না, আমরা অনাচারে মানুষকে মরতে দেব না, আমরা অনাহারে মরতে দেব না। আমার পাশের বাড়ির যদি কেউ একটু খাবার না পায়, তাকে আমি আমার খাবার থেকে অর্ধেক খাবার ভাগ করে দেব, কারণ রুটি কাপড়া মাকান এ হামারা হিন্দুস্তান। আর বাঙ্গালা মেয়ে তো হাম ফ্রি রেশন দেতাই হ্যায়, বিনা পয়সা মে চাউল দেতা হ্যায়, লেকিন পুছিয়ে ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, 1100 রুপিয়া কা গ্যাস মে ফুট রা হয় বিনা পয়সা কা চাউল, 1100 টাকার গ্যাসে
ফুটছে বিনা পয়সার চাল, জবাব দেবে কি তার? কই জবাব হ্যায় দেনে কে লিয়ে? নেই হ্যায়। ইসি কে লিয়ে আপ লোগ পঞ্চায়েত ইলেকশন কা জিতনে কা বাদ জো জো ওয়াদা কিয়া হ্যায় জনতা কো, আপনারা যা যা শপথ করেছেন মা মাটি মানুষকে সেগুলো পালন করবেন। আর আমি দেখতে চাই আমাদের পঞ্চায়েতগুলো সিপিএম এর কায়দায় নয়, মা মাটি মানুষের কায়দায় ভালো করে কাজ করবে, মানুষের কাজ করবে। বাদ বাকি আমাদের সরকার জনগণের সরকার, আমাদের সরকার মা মাটি মানুষের সরকার, আমাদের সরকার সর্বধর্ম সমন্বয়ের সরকার, আমাদের সরকার মানুষের সরকার। তাই এ সরকার মনে করে মানুষ বাঁচলে আমরা বাঁচব, মানুষ থাকলে আমরা থাকব। মানুষের জয় হোক, সত্যের জয় হোক, মানবিকতার জয় হোক। আমি কথা বলছি, আমার সাথে অরবিন্দেরও কথা হয়েছে, আমরা চাইছি ইন্ডিয়া থেকে একটা টিম আমরা মণিপুরে যাই, চিফ মিনিস্টারদের টিম, এবং সেখানে গিয়ে আমরা ক্যাম্পে গিয়ে মিলিত হই, তাদের সাথে দেখা করি, তারাও চাইছে। এটা যদি সব পার্টি মিলে এগ্রিড করে তাহলে আমরা নিশ্চয়ই যাব। আমি আমার মিটিংয়ের শেষে এক মিনিট অনুরোধ করব, মণিপুরে মা বোনেদের, প্রচুর মা বোনেদের হত্যা করা হয়েছে, কত যে মানুষ মরে গেছে আমরা জানি না, দিল্লি এনআরসি থেকে শুরু করে, কেয়া থেকে শুরু করে, বিলকিস থেকে শুরু করে, একেবারে মণিপুর থেকে শুরু করে, এনকাউন্টারে ইউপিতে 1000-এর বেশি লোক খুন হয়ে গেছে। বিজেপি রাজ্যগুলোতে খুন হলে কোনো প্রেসকে বলতে দেয় না, অপরাধীদের ছেড়ে দেয়, রেপিস্টদের ছেড়ে দেয়। আমরা কিন্তু এটা করিনি, আমরা কিন্তু বন্দি মুক্তি করেছি 700 জনের ওপর, আরও 87 জনকে আমরা বন্দি মুক্তি করতে চলেছি, কারণ বন্দি মুক্তি কমিটি এটা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিল। তাই আমি সবাইকে বলতে পারি, মণিপুরে যে নির্যাতন, যে বর্বরতার লজ্জা, অসভ্যতা বর্বরতার ধিক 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 ধিক্কার জানিয়ে পৃথিবীর অন্যতম সভ্যতার লজ্জা যা ঘটেছে আমার বোনেদের ওপরে, আমার ট্রাইবেল বোনেদের ওপরে, দলিতদের ওপরে, সাধারণ ভাই বোনেদের ওপরে, যারা মারা গিয়েছেন তাদের প্রতি সলিডারিটি জানিয়ে আসুন আমরা এক মিনিট। এবং যে বোনেদের রাস্তায় যেভাবে উলঙ্ঘন করে নির্যাতন করেছে, আমরা তাদের বলি তোমরা বীর, সহস্র বীর নারী, ভয় পেও না, এগিয়ে যাও, তোমাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে তোমাদের এই ফাইটের জন্য, তোমাদের এই লড়াইয়ের জন্য। আমরা জাতি দাঙ্গা চাই না, কিন্তু আমরা শান্তি চাই, শান্তির উদ্দেশ্যে আসুন মণিপুরের জন্য এবং সহ সারা দেশের জন্য এক মিনিট আমরা নীরবতা পালন করি। জয় হিন্দ, জয় বাংলা, জয় ইন্ডিয়া, বন্দে মাতরম। আগামী দিনের আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করে আপনাদের পাঠাবো, সমস্ত শিল্পীদের নিয়ে, খেলোয়াড়দের নিয়ে, তপশিলীদের নিয়ে, আদিবাসীদের নিয়ে, সংখ্যালঘুদের নিয়ে, মা বোনদের নিয়ে, ছাত্র যৌবনদের নিয়ে, কৃষক শ্রমিককে নিয়ে। আজকে সবচেয়ে বেশি কষ্টে আছে শ্রমিকরা, প্রভিডেন্ট ফান্ডের টাকা পর্যন্ত পায় না। বিএসএনএল কর্মীরা, আমি আসছিলাম, আমায় বলছিল দিদি আমাদের সব চাকরি উঠে যাচ্ছে, সব পাবলিক সেক্টর বন্ধ করে দিচ্ছে। এসবের বিরুদ্ধে আগামী দিনে আমাদের আওয়াজ জোরদার করতে হবে। কি লড়াই হবে, লড়াই আরো বেশি করে হবে, 2024 হবে, 2024 ইন্ডিয়া জিতবে, 2024 আমরা এক হয়ে লড়াই করব, আমরা মানুষকে ভালোবাসব,
সবাইকে নিয়ে চলব, এক জাতি এক প্রাণ একতা মানব। তাহলে বলুন জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, ধন্যবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, ধন্যবাদ, মামাটি মামাটি মানুষ ধন্যবাদ, মামাটি মানুষ ধন্যবাদ, মামাটি মানুষ ধন্যবাদ, আলিপুরদুয়ার জিন্দাবাদ, জলপাইগুড়ি ধন্যবাদ, কুচবিহার ধন্যবাদ, দার্জিলিং ধন্যবাদ, কালিম্পং ধন্যবাদ, কার্শিয়াং ধন্যবাদ, মিরিক ধন্যবাদ, শিলিগুড়ি ধন্যবাদ, উত্তর দিনাজপুর ধন্যবাদ, দক্ষিণ দিনাজপুর ধন্যবাদ, মুর্শিদাবাদ ধন্যবাদ, মালদা ধন্যবাদ, নদিয়া ধন্যবাদ, উত্তর চব্বিশ পরগনা ধন্যবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা ধন্যবাদ, মিদনাপুর পূর্ব ধন্যবাদ, মিদনাপুর পশ্চিম ধন্যবাদ, ঝাড়গ্রাম ধন্যবাদ, বাঁকুড়া ধন্যবাদ, পুরুলিয়া ধন্যবাদ, হাওড়া ধন্যবাদ, হুগলি ধন্যবাদ, বর্ধমান পূর্ব ধন্যবাদ, বর্ধমান পশ্চিম ধন্যবাদ, আমরা কারা তৃণমূল লড়ছে, কারা তৃণমূল কলকাতা কেও তৃণমূল, কলকাতাতেও তৃণমূল, সারা বাংলায় তৃণমূল, গ্রামগঞ্জে তৃণমূল লড়ছে, কারা তৃণমূল জিতছে, কারা তৃণমূল লড়বে, কারা তৃণমূল, মা বোনেরা তৃণমূল, এই শ্রমিক কৃষক তৃণমূল, এই ছাত্র যুবক তৃণমূল, এই শ্রমিক কৃষক তৃণমূল, এই সংখ্যালঘু তৃণমূল, আদিবাসীরা তৃণমূল, এই তপশিলীরা তৃণমূল, এই রাজবংশীরা তৃণমূল, এই মতুয়ারা তৃণমূল, এই নমশূদ্র তৃণমূল, এই খেলোয়াড়েরা তৃণমূল, এই শিল্পী সাহিত্যিক তৃণমূল, এই চলচ্চিত্র তৃণমূল, এই রাজ্যের মানুষ তৃণমূল, বাংলার মাটি তৃণমূল, বাংলার মাটি তৃণমূল, বাংলার মাটি তৃণমূল, ভারত মাতা তৃণমূল, বাংলার মাটি তৃণমূল, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ইন্ডিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হে, সাথ হে, সাথ হে, ইন্ডিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হে, সাথ হে, সাথ হে, ইন্ডিয়া আগে বাড়ো, হাম তোমারা সাথ হে, সাথ তোমারা সাথ হে, বিজেপি কা তানাশাহী নেই চলেগা, নেই চলেগা, নেই চলেগা, বিজেপি কা তানাশাহী নেই চলেগা, নেই চলেগা, নেই চলেগা, বিজেপি কা তানাশাহী নেই চলেগা, নেই চলেগা, নেই চলেগা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় ইন্ডিয়া, জয় ইন্ডিয়া, জয় ইন্ডিয়া, জয় ইন্ডিয়া, জয় ইন্ডিয়া, জয় ইন্ডিয়া, জয় মণিপুর, জয় মণিপুর, জয় মামাটি মানুষের, জয় মামাটি, ভালো থাকুন সকলে, ইন্দ্রনীল তুমি নচি, সৌমিত্র যারা এসছেন এসো, শাওনি অদ্বিতীয় আছে আমি দেখেছি, জনগণ মনোদি হবে এখন জাতীয় সঙ্গীত। জনগণ মনোয় অধিনায়ক জয় হে,
भारत भाग विधाता पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलोगी तो रंग तब शुभ नामे जागे तब शुभ आशीष मागे गाहे तब जय गाथा जनगण मंगल गायक जय हे भारत भाग विधाता जय हे जय हे जय हे जय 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 हे। शांतिपूर्ण भावे जरा एसेछेन शांतिपूर्ण भावे फिरे जान केउ कोनो अशांतिते कोनो प्ररोचनाय कोने उत्तेजनाय पा देवें ना अनेक अनेक धन्यवाद नमस्कार सलामु वालेकम जय जोहर सकले भालो थाकुन एवं दंडबते आमादेर श्रद्धा आमादेर प्रणाम आमादेर कृतज्ञता माननीय दलनेत्री মমতা বন্দ্যোপাধ্যায় के आमादेर सभा